নমস্কার বন্ধুরা, কৃষ্ণা হাইড্রো গার্ডেন এবং অ্যাকোয়াকালচারে আপনাদের স্বাগত। আজকে ভিডিওটা শুরু করছি আমার ফার্ম থেকে। আমার যে কমার্শিয়াল ফার্ম, নিজস্ব ফার্ম, সেই ফার্মের কাজ চলছিল, সেটা আপনাদের দেখিয়েছিলাম। কতটা কাজ প্রোগ্রেস হয়েছে সেটা আজকে আপনাদের দেখাবো এবং পার্ট টু পার্ট আপনাদেরকে দেখাতে থাকবো যে কিভাবে হচ্ছে। তাহলে কিন্তু আপনাদের একটা জিনিসটা সম্পর্কে একটা আইডিয়া হয়ে যাবে। প্রজেক্টটা প্রায় 1 বিঘার মতো জায়গার উপরেই প্রজেক্টটা হবে। ইনিশিয়ালি আপনার 5 কাঠা মতো জায়গার উপরে আপাতত প্রজেক্টটা হবে। তো সেখানে আপনাদের দেখাই। এটা হচ্ছে আমাদের ওয়াটার ট্যাঙ্কাই। এখানে যেটা করা হয়েছে আপনাদের দেখাই। এইখানে যেটা করা হয়েছে সেটা হচ্ছে এই যে এটা অ্যাকচুয়াল মাটি কেটে আন্ডারগ্রাউন্ড করা হয়েছে। দেখুন এটা হচ্ছে অ্যাকচুয়াল এর লেভেলটা। এটা মাটির, এটা হচ্ছে গ্রাউন্ড লেভেল থেকে আমরা 2 ফুট কেটেছি মাটিটা। 2 ফুট কেটে মাটিটাকে উপরে তুলে দিয়েছি। আর এই 2 ফুট যে মাটিটা কাটা হয়েছে সেটা এর চওড়াটা রয়েছে এদিক থেকে এদিক চওড়াটা রয়েছে 15 ফুট, আর লম্বাটা রয়েছে এদিকে 40 ফুট বাই 15 ফুটের এটা কিন্তু রয়েছে। আর পাড়টা আমরা মাটি কেটেছি 2 ফিট, কিন্তু যেহেতু মাটিটা আবার বসিয়ে দিয়েছি ওপরে আবার মাটিটা পাড়ে দিয়ে দেওয়া হয়েছে, সেই জন্য হাইটটা কিন্তু একটু বেড়ে গিয়েছে। হাইটটা বেড়ে গিয়ে এখানে কিন্তু দাঁড়িয়েছে প্রায় 3 ফুটের কাছাকাছি হাইটটা দাঁড়িয়েছে। তাহলে আমার যে ট্যাঙ্কির যে সাইজটা সেটা হচ্ছে 15 ফুট বাই 40 ফুট বাই 3 ফুট। এটা হচ্ছে টোটাল ট্যাঙ্কের হাইট, ট্যাঙ্কের ভলিউম। এখানে মাটি কাটলে মাটির তলাতে যেটা সমস্যা, এখানে কিছু বহু পুরনো দিনের কিছু এই কলমকুচি বা যেগুলো মানে মাটির তৈরি কিছু ভাঙা টুকরো, যেগুলো এই দেখুন এই যে জিনিসগুলো কিন্তু প্রচুর পরিমাণে এখানে পাওয়া গিয়েছে। তো এইগুলোর জন্য সমস্যা যেটা হচ্ছে, এখানে যদি আমি তারপলিন বিছাই তাহলে এইগুলোর জন্য কিন্তু তারপলিন ফুটো হয়ে যেতে পারে। সেই জন্য আমরা কি করলাম, তলাটা পরিষ্কার করে এইখানের যে মাটিটা, পরিষ্কার করার পরে যে মাটিটা পাওয়া গেছে, সেই মাটিটাকে একদম চেলে নেওয়া হয়েছে। একদম ছাঁকনি দিয়ে চেলে নিয়ে এরকম ডাস্ট তৈরি করে দেওয়া হয়েছে। তারপর এগুলো বস্তায় ভরে বিছিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, এইভাবে এর ওপরে আমরা তারপলিনটা পাতবো। তাতে কি হবে, তারপলিনটা আমার প্রোটেক্ট হয়ে যাবে। এটা হচ্ছে একটা বড় জিনিস যেটা আমাদের করতে হয়েছে, আমাদের করার প্ল্যান ছিল না। এটা প্রোটেক্ট করা হলো আমাদের যে পন্ড লাইনারকে প্রোটেক্ট করা হলো। এরপর এই দেখুন এই জায়গাটা ডাউন রয়েছে। এই যে জায়গাটা পুরোপুরি এদিক থেকে এদিক পর্যন্ত, আমি যদি এক সাইড থেকে দেখাই, এদিক থেকে ওদিক পর্যন্ত দেখুন একটা পুরো এই জায়গাটা ডাউন রয়েছে। এই দিক থেকে অতটা ভালো বোঝা যাবে না, কিন্তু এই দিক থেকে এই পর্যন্ত আর এদিক থেকে এই রকম এটা কিন্তু একটা ঢাল রয়েছে, মোটামুটি 6 ইঞ্চি 8 ইঞ্চি মতো ঢাল রয়েছে। এটা কিন্তু বস্তাতে এত বোঝা যাবে না ক্যামেরাতে, এটা ঢাল রয়েছে আর এটা ডাউন রয়েছে। তো এটা করার উদ্দেশ্য হচ্ছে এই দিকের যে স্লাজগুলো সেগুলো এই ঢালে এসে এইখানে জমা হবে, আর এইখানেই আমরা সাকশন পাইপটা বেছাবো। সাকশন পাইপটা দিয়ে আমরা পাম্পিং করে ওদিকে তুলব। এটা হচ্ছে আরেকটা প্রসেস, মানে এর শর্ত। এবার সাইডটা আমরা আরেকটু জল দিয়ে এগুলো মেরে পরিষ্কার করে, এই সব ঢেলা যে মাটিগুলো আছে এগুলো সব পরিষ্কার করে তারপরে আমরা পন্ড লাইনার বিছাবো। পাড়টা যাতে নষ্ট না হয়ে যায়, পাড়টা যাতে ধসে না যায়, সেই জন্য আমরা কী করেছি, বস্তাতে মাটি ভরে পুরো বস্তা এইভাবে দিয়ে দিয়েছি। পাড়টার উপর দিয়ে আমরা চলাচল করব, আর এই বস্তাটা যাতে নষ্ট না হয় আমরা পন্ড লাইনারটা একদম পুরো পাট সহই এই বস্তা সহই ঢেকে দেবো। সেটা আমরা পরবর্তী ক্ষেত্রে দেখাবো। এইবার আসি আমাদের বেড প্রিপারেশান। কীভাবে আমরা বেড প্রিপারেশান করছি সেটা আমরা দেখাবো। এখান দিয়ে তো
বেড প্রিপারেশান চলছে। বেড প্রিপারেশানটা দেখুন, এই দেখুন বেড প্রিপারেশানটা আপনারা যদি এদিক থেকে যদি ভালো করে লক্ষ্য করেন, দেখুন এইটা কিন্তু লেভেল রয়েছে, এই যে এটা ওয়াকিং স্পেস, এটা লেভেল রয়েছে। এইখানে যে বেডটা হবে সেটা কিন্তু দেখুন এই দিকটা অনেক ডাউন, ওই দিকটা আপ। তার মানে আমার যে স্যান্ড ফিলিং হবে সেটা হচ্ছে ওদিকটা আপ থাকবে, এদিকটা ডাউন থাকবে। এইবার আমাদের এই জায়গা দিয়ে ড্রেনেজের পাইপ যাবে, ড্রেনেজের পাইপ বেরিয়ে ওইখানে কানেক্ট হয়ে যাবে। এইটা হচ্ছে সিস্টেম। এইবার এইখানে ওই ট্যাঙ্কের জল, এই ফিশ ট্যাঙ্কের জল পাইপের মাধ্যমে প্রত্যেকটা যে রয়েছে, প্রত্যেকটা বেড রয়েছে, প্রত্যেকটা বেডের এই দিকে মানে যে দিকটা আপ রয়েছে সেই দিকে পড়বে। পড়ার পরে সেখানে স্লাজ জল একসঙ্গে পড়বে। পড়ার পরে স্যান্ড ফিল্টার হতে থাকবে আর নিউট্রিশন মিনারাইজেশন হতে থাকবে। আর আস্তে আস্তে ধীরে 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 এর তলা দিয়ে এইখান থেকে যে ড্রেনেজ পাইপটা থাকবে এখান থেকে শুরু হবে, একদম এই মিডিল দিয়ে যাবে। এই মিডিল দিয়ে যাওয়ার পরে এখান দিয়ে বেরোবে, বেরিয়ে ওদিকে চলে যাবে। আর এই ড্রেনেজ পাইপটা কিন্তু একদম পুরো ফুটো ফুটো থাকবে, চারদিকে পুরো ফুটো থাকবে, যাতে বালিতে ফিল্টার হওয়ার পরে সেই জলটা ওই পাইপের মধ্যে কালেক্ট হয় আর পাইপ দিয়ে বেরিয়ে চলে যায়। এইভাবে কিন্তু এটা বসানো হবে। স্লোপটা রাখা হয়েছে ওদিক থেকে যাতে ড্রেনেজটা খুব ভালোভাবে হয়। এবার ইরিগেশনটা কেমন চলবে, আমরা সকাল 6টায় চালু হবে, 6:15 পর্যন্ত চলবে। 15 মিনিট এখানে জল দেবে, তাতে ফ্লাড হয়ে যাবে আর তারপর বন্ধ হয়ে যাবে। 9টা পর্যন্ত আর কোনো ইরিগেশন হবে না। 3 ঘন্টা টাইম দেওয়া হবে এটা ড্রেন হওয়ার জন্য। একদম পুরো ড্রেন হয়ে গেল, গাছের গোড়ায় নিউট্রিশন পেল, তারপরে আস্তে আস্তে ড্রেন হয়ে গেল। ড্রেন হয়ে যাবার পরে গাছের যে রুট জোন সেখানে এয়ারেশন হয়ে যাবে, মানে এয়ার জোন তৈরি হবে, গাছের গোড়াটা জাস্ট ময়েস্ট থাকবে। আবার সেকেন্ড যেটা শুরু হবে সেটা হচ্ছে 9টার সময় শুরু হবে। আবার ঠিক একই পদ্ধতি, 9টার সময় পাম্প চালু হলো, 9:15 বন্ধ হয়ে যাবে। ঠিক একইভাবে 1 ঘন্টা মতো ফ্লাড থাকবে, বাকি 2 ঘন্টা ড্রেনেজ হতেই টাইম দেওয়া হবে। এবং বাকি লাস্ট যে 1 ঘন্টা, সেই 1 ঘন্টা কিন্তু রুট জোন একদম এয়ারেশনে থাকবে, ময়েস্ট এয়ার স্পেসের মধ্যে থাকবে, যেটা হচ্ছে হাইড্রোপনিকের সবচেয়ে বড় শর্ত, সেটা এখানেই হবে। এয়ারেশন থাকলে সেখানে কি হবে, নাইট্রিফিকেশনের জন্য যে ব্যাকটেরিয়াগুলো দরকার হয় তারা অক্সিজেন পাবে। ময়েস্ট থাকলে সেখান থেকে তাদের খাবার অ্যামোনিয়াটা পাবে, নাইট্রেটে কনভার্ট হবে। বালির যে বায়োলজিক্যাল সারফেস এরিয়া আছে সেই সারফেস এরিয়ার মধ্যে তারা কিন্তু কলোনি গাড়বে। এইভাবে কিন্তু সিস্টেমটা চলতে থাকবে। আবার ঠিক একই জিনিস 12টার সময় আবার চালু হবে, প্রত্যেক 3 ঘন্টা অন্তর অন্তর 15 মিনিট করে চলবে। আর 2 ঘন্টা 45 মিনিট বন্ধ থাকবে। এইভাবে কিন্তু সাইকেলটা চলবে কটা পর্যন্ত, সন্ধ্যে 6টা পর্যন্ত। 6টার পরে আর কিন্তু কোনো পাম্প চলবে না, একদম পুরো স্টপ থাকবে। সারা রাত একদম রেস্ট থাকবে, রেস্ট পিরিয়ড থাকবে। এই সময়টা হচ্ছে পুরো ময়েস্ট এয়ার স্পেসের মধ্যে থাকবে। ওই সময় গাছকে কোনো আলাদা করে নিউট্রিশন দেওয়া হবে না, শুধু জাস্ট বালির মধ্যে যে ময়েস্টটা ধরে থাকবে সেই ময়েস্টটা দিয়ে গাছটা বেঁচে থাকবে আর রুট জোনে এয়ারেশনটা পাবে। এইভাবে কিন্তু সিস্টেমটা চলতে থাকবে। এবার এদিক থেকে যদি দেখা যায়, দেখুন প্রত্যেকটা বেড এদিকে উঁচু, ওইদিকে নিচু। এদিকে জল পড়বে, ওদিকে যাতে এই স্লোপটা রাখা হয়েছে। এই স্লোপ রাখাটার নিয়ম হচ্ছে 50:1, মোটামুটি একটা এরকম রাখলে হয়। 50:1 মানে হচ্ছে 50 ফুট যদি আমার বেড হয়, সেখানে কিন্তু স্লোপ রাখার নিয়মটা হচ্ছে 50:1। 50:1 এর মানেটা হচ্ছে 50 ফুট যদি আমি লম্বা বেড করি তাহলে 1 ফুট স্লোপ রাখতে হবে, এদিক থেকে ওদিকে স্লোপ থাকবে 1 ফুট। আমাদের এটা 24 ফুট রয়েছে, আমরা মোটামুটি 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি একটু বেশি স্লোপ রেখেছি। বেশি স্লোপ রাখা ভালো, অতিরিক্ত স্লোপ রাখা ভালো না, তাহলে জল এদিকে পড়ার সাথে সাথে ওই দিকে গিয়ে জমা হয়ে যাবে, মানে এদিকে ভালো নিউট্রিশন হবে না। সেজন্য একটু এরকম স্লোপটাই রাখা ভালো, সামান্য স্লোপ 50:1 এরকম হিসাবেই রাখা ভালো।
যদি কেউ 100 ফুট রাখেন, আর আর আরেকটা জিনিস হচ্ছে আমি যেটা রেকমেন্ড করব সেটা হচ্ছে, আমাদের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতায় এই বেডগুলো কিন্তু বেশি রাখা যাবে না, মানে বেশি লম্বা করা যাবে না। এটা মোটামুটি যদি কারো ইচ্ছে হয় 100 ফুট যদি জায়গা থাকে, তা 100 ফুটকে ভেঙে ভেঙে আপনি দুটো পার্টে করে দিন, 50 ফুট 50 ফুট। আমি তাও বলবো যে 4টে পার্টে করে দিলে সবচেয়ে ভালো। এটাতে অনেক কিছু অসুবিধা হয়, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত যে ইরিগেশনের যে ড্রেনেজের যে ব্যাপারটা, সেটা কিন্তু এত বেশি লম্বা বেড হলে সেটা কিন্তু অসুবিধা হয়। সেই জন্য কী হয়, বেড আমি রেকমেন্ড করবো 20 থেকে 25 ফুট, তার বেশি রাখবেন না। যদি তার বেশি রাখার দরকার নেই, আপনার জায়গা যা আছে সেই হিসাবে পার্ট করে দিন। মানে আমরা যেটা করছি এখানে, আমরা এটা একই বেড করে দিতে পারতাম, এদিকে আরও জায়গা ছিল, আমরা এখানে আরও লম্বা করে দিতে পারতাম, কিন্তু না, আমরা করিনি। আমরা এখানে 24 ফুট করে আমাদের যে ডিজাইন হয়েছে, সেই 24 ফুট করে আমরা করেছি। 24 ফুট করে সমস্ত বেডগুলো আমরা করেছি। মাঝে আমরা রেখেছি 4 ফুট করে চওড়া রয়েছে, মাঝে আমরা রেখেছি এখানে 3 ফুটের মেন যে ওয়াকিং স্পেসটা আমরা 3 ফুটে রেখেছি। এবার 24 ফুট করে রাখা হয়েছে যাতে জলের ড্রেনেজ নিকাশি, যে ইরিগেশন এবং ড্রেনেজ যে সিস্টেমটা, সেটা যেন খুব ভালোভাবে কাজ করে, সেই কারণেই কিন্তু আমরা এটা রেখেছি। আর আমরা এদিকের কাজটা আমাদের স্টপ হয়ে রয়েছে, এদিকে 5টা বেডেরই কাজ হবে। এদিকে কাজটা আরও 2-4 দিন সময় লাগবে, তার কারণ এখানে অ্যাজবেস্টার কাটার জন্য আমাদের যে ইলেকট্রিসিটির সমস্যা হচ্ছে। ইলেকট্রিসিটি এখানে রয়েছে, কিন্তু আমরা কানেকশান পাইনি। অস্থায়ী একটা কানেকশানের জন্য অ্যাপ্লাই করা হয়েছে, আমাদের ফার্মের নামে হবে, সেই জন্য একটু দেরি হচ্ছে। তো অস্থায়ী কানেকশানের জন্য অ্যাপ্লিকেশান করেছি আমরা, হয়তো সোমবার মঙ্গলবারের মধ্যে আমাদের এসে যাবে, 2-1 দিনের মধ্যে। তারপর এদিকে আরও কাজ দ্রুত চালু হয়ে যাবে। আমাদের সাবমার্সিবল ওদিকে কিন্তু রেডি হয়ে গিয়েছে, অস্থায়ী আমাদের বাসস্থান, আমাদের সিসিটিভি ক্যামেরা, সব কিছু মনিটরিং সমস্ত রকম ব্যবস্থা রয়েছে। তো ইলেকট্রিসিটিটার জন্যই একটু সমস্যা হচ্ছে, তো কিছুদিনের মধ্যে এসে যাবে। আর আজকে যতটুকু কাজ হলো সেটুকু আমরা আপনাদের আপডেটটা দিলাম। আর এরপরে আমি আবার ডিটেলস এরকম ভিডিওগুলো দেখবেন, তাহলে কিন্তু আপনারা অনেকটাই এখান থেকে কিন্তু আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন, কীভাবে করছি কীভাবে না করছি। এরপরেও যদি আমার মনে হয় যে কোনো কিছু আমি ছেড়ে যাচ্ছি, মানে কোনো কিছু টাচ করতে ভুলে গিয়েছি, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন যে কোন বিষয়টা জানতে চাইছেন, বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করবেন। আমার কমেন্টেও করতে পারেন, আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানেও করতে পারেন, কলও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি যেভাবে করছি আমি সেভাবেই কিন্তু পরপর জিনিসগুলো দেখাবো, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে, আবার নতুন কোনো একটা বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।